সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 26শে জুন 2022। আজকে আমরা চলে এসেছি ফাতেমা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়াতে। তো এখান থেকে মূলত বকনা বাছুর বিক্রি করা হয়। আপনারা কিন্তু ইতিমধ্যে এই ফাতেমা ডেইরি ফার্মের বেশ কিছু প্রতিবেদন দেখেছেন। তো এবারও কিন্তু এবারে এসে দেখতে পারলাম এখানে কিন্তু খুবই ভালো মানের বকনা এবার কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলোর কেমন দাম রাখছে সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো আপনার নিয়মিত প্রোগ্রাম করছি কিছুদিন ধরে। অনেক দর্শকই আপনাকে চিনে গেছে। তারপরে আপনার পরিচয়টা একটু জানিয়ে দেবেন দর্শকদের উদ্দেশ্যে। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়াজি। আমার জেলাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাসুরিয়াতে আমার বাসা। আচ্ছা, মাশাআল্লাহ এবারে তো খুবই কালারফুল বকনা কালেকশন করেছেন দেখতে পাচ্ছি। কি কি জাতের বকনা আছে এবারে? 100% হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলো কালেকশন করছি ভাইয়া। আচ্ছা আচ্ছা, শুধু হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনাই রেখেছেন? জি জি। তো চলেন আমরা এক সাইড। দর্শকদের আমি এক দামে দেওয়ার চেষ্টা করব, মানে শুরু থেকে শেষ পর্যন্ত যতদিন ব্যবসা করব আমার মানে আমার ইচ্ছা আছে যে এক দরে সীমিত দাম দিয়ে দর্শকদের আমি গরুগুলা দেব, দর্শকরা যাতে মানে কোনো বিভ্রান্তির শিকার না হয় ভাইয়া। আচ্ছা আচ্ছা, তা আমরা চলেন ওই মাথা থেকে গরুগুলো দেখাই এক এক করে, আর এগুলোর দরদাম একটু জানাবেন আমার দর্শকদের। দেখো ভাইয়া। আচ্ছা, আমরা প্রথমেই যেই বকনাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাদা কালো রঙের গরু রেখেছেন। কি জাতের এটা? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভাইয়া। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি জি। আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স চলতেছে 9 থেকে 10 মাস। 9-10 মাসের মতো বয়স চলছে? জি জি। আচ্ছা, 9-10 মাসে ভালো পার্সেন্টেজের বাচ্চা, ঠোঁটগুলা গোলাপি আছে, মানে সব গোলাপি। গ্রোথটাও খুবই ভালো আসছে। জি জি। পায়ের খোরগুলা সাদা, এই বাতগুলা গোলাপি। আচ্ছা, আমরা ওলানগুলো একটু দর্শকদের দেখাই। জি জি দেখো, তাহলে দর্শকরা যেন ঠিকভাবে ধারণা পায় গরুটার। দেখো এই যে দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো চার জায়গায় আছে নাকি দর্শক দেখুক। তাতে এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখছেন এটার? এটার দাম রাখছি আমি 60,000 টাকা ভাইয়া। এটা 60,000 টাকা আপনি দাম রাখছেন? জি জি। কোনো দর্শক ভাই চাইলে? পাতলা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো পার্সেন্টেজের বাচ্চার যা মানে থাকার দরকার এটার ভিতর তা আছে ভাইয়া। আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে এই বাচ্চাটা নিতে পারবে? জি জি। খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো খায়। আচ্ছা, এটা সরাই দেন, আমরা পরের গরুটা দেখাই দর্শকদের। আচ্ছা দেখো ভাইয়া। আচ্ছা, আমরা দ্বিতীয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ আরেকটা সাদা কালো রঙের গরু রেখেছেন। এটা কি জাতের গরু? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ানের খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা ভাইয়া। আচ্ছা, ঠোঁট গোলাপি আছে। হ্যাঁ, বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স 10 থেকে 11 মাস ভাইয়া। 10 থেকে 11 মাস এটারও বয়স চলছে? জি জি জি। আচ্ছা, মাশাআল্লাহ এটারও তো গ্রোথটা খুবই ভালো আছে 10-11 মাস বয়স হিসাবে। তো এটারও আমরা বাটগুলো একটু দর্শকদের দেখাবো। হ্যাঁ, বাট দেখাও, গরুর দুই পাশ দেখায় দাও গরুগুলা। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা ওলানটা দেখানোর চেষ্টা করছি। 4টা বাট 4 জায়গায় আছে নাকি দর্শক দেখুক, ফাঁকা ফাঁকা স্পেস নিয়ে বাটগুলো আচ্ছা, সুন্দরভাবে দেখুক। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, সেলের দ্বিতীয় নম্বর গরু, কেমন দাম রাখছেন এটার? এটার দাম রাখছি ভাইয়া আমি 65,000 টাকা ফিক্সড। 65,000 টাকা ফিক্স? জি জি। আর এই দুইটা আমি জোড়া করছি, কোনো ভাই যদি জোড়া একসঙ্গে নিতে চায় হ্যাঁ, তাহলে দুইটা বাচ্চা আমি 1,25,000 টাকা আমি ফিক্সড দাম রাখছি। আচ্ছা, এই জোড়া নিতে চাইলে 1,25,000 টাকা হলে আপনি এই জোড়া বাচ্চা এখান থেকে দিবেন? জি জি জি। আচ্ছা, এই দুটাও সরাই দেন, আমরা পরে। এই দুইটা জোড়া। আচ্ছা, এটাও সরাই দেন, আমরা পরে গরুটা দেখাই দর্শকদের। আচ্ছা দেখাও। আচ্ছা, আমরা সিরিয়াল নাম্বার 3-এ যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভাইয়া। আচ্ছা, এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি জি। এই গরুটার বয়সটা কেমন চলছে? এটার বয়স চলতেছে, এটা 9 থেকে 10 মাস বয়স। 9 থেকে 10 মাসের মতো বয়স চলছে? জি জি। আচ্ছা, ঠোঁটগুলা গোলাপি আছে, দেখাও ভাইয়া, ক্যামেরা ধরো। হ্যাঁ, 4টা বাট 4 জায়গায় আছে নাকি দেখুক দর্শক দেখে। আচ্ছা দর্শক, আমরা বাটগুলো দেখাই দর্শকদের। হ্যাঁ দেখাও। বাটগুলোর দর্শক দেখলে অনেকটা ধারণা পাবে। 4টা বাট 4 জায়গায় আছে নাকি দর্শক দেখুক। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, সিরিয়ালের 3 নম্বর গরু, এটা কেমন দাম রাখছেন? এটাও দেখাই দাও দর্শক দেখুক। হ্যাঁ, এই গরুটার দাম রাখছি আমি
55,000 টাকা ভাইয়া। 55,000 টাকা ফিক্স। জি জি কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে আপনার কাছ জি, জি, থেকে। দর্শকরা চাইলে নিতে পারবে কথা বলে। আচ্ছা, এটাও সরাই দেন, আমরা পরের গরুটা দেখাবো। আচ্ছা দেখো, আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা? এটাও হলিস্টাইন ফ্রিজিয়ামের ভাইয়া। হলিস্টাইন ঠোঁট গোলাপি ফ্রিজিয়ান। আছে, হ্যাঁ ভালো পার্সেন্টেজের বৈশিষ্ট্য হলো ঠোঁট গোলাপি থাকতে হবে, পায়ের কোর সাদা থাকতে হবে। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলছে? এটার বয়স চলতেছে 9 থেকে 10 মাস ভাইয়া। 9 থেকে 10 মাস এটারও বয়স চলছে। জি জি আচ্ছা আচ্ছা, এটারও আমরা বাটগুলো একটু দেখাবো দর্শকদের। জি দেখাও। দর্শক দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু ওলান পালান খুবই সুন্দর আছে। বাচ্চার জায়গা আছে নাকি দেখুক দর্শক। তাতে এই গরুটা কেমন দাম চাচ্ছেন? এটার দাম রাখছি ভাই আমি 56,000 টাকা। আর এই দুইটা জোড়া করছি, কোনো ভাই যদি একসঙ্গে জোড়া নেয়, হ্যাঁ, এই দুইটা গরু আমি 1,10,000 টাকা দাম রাখছি। 1,10,000 টাকা 11,000 হয়, হ্যাঁ 1,000 টাকা লেস করা আছে। কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে আপনার কাছ থেকে 1,10,000 টাকা এই জোড়া গরু নিতে পারবে। জি, জি, জি। এসব নিঃসন্দেহে দর্শকরা আস্থা বিশ্বাস রেখে নিলে এগুলা জিতবে। আচ্ছা, ভালো জাত মানের গরু, দর্শক যারা গরু চেনে তাদের বলা লাগবে না, যারা দেখবে নিবে, দেখলেই নিবে এই গরু। আচ্ছা আচ্ছা, তো এগুলো সরাই দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই। আচ্ছা দেখো ভাই, আচ্ছা, আমরা সিরিয়ালের 5 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের এটা? এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি, এটার বয়সটা কেমন চলছে এখন? এটার বয়সটা চলছে 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাস বয়স জি। চলছে। 8 মাস প্লাস আছে এটা। আচ্ছা আচ্ছা, এটারও ওলানের গঠনটা আমরা একটু দর্শকদের দেখাবো। হ্যাঁ দেখো, খাওয়া দাওয়া খুব ভালো খায় এই গরুগুলো, আসলে মানে খুব খাওয়ায়, খুব ভালো পাকা। দেখো 4টা বাচ্চার জায়গা আছে নাকি দর্শক দেখে। তাতে এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, জি, কেমন দাম রাখছেন এটার? এটার দাম রাখছি ভাইয়া আমি 53,000 টাকা ভাইয়া। 53,000 টাকা এটার দাম রাখছেন। জি জি, কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ দর্শক ভাই চাইলে, আর দর্শক দেখুক এটা মাথাটা কত ছোট, ফুটবলের মতন, কানটা ছোট, ঠোঁটগুলা গোলাপি আছে, স্কিনগুলা দেখুক, এই যে একবারে পাতলা, যেখানে ধরবো একবারে পাতলা সব। আচ্ছা আচ্ছা, তো এই যে এই গরুগুলো তো আমরা দর্শকদের দেখালাম, জি। তো দর্শক ভাইরা যারা আপনার কাছ থেকে দেখুক, খাওয়া দাওয়া নিতে চাইবে, দেখি। তো দর্শকরা তো অনেকেই এই ধরনের গরুগুলো নিতে চাইবে আপনার কাছ থেকে। জি জি, তো তো যোগাযোগের মাধ্যমটা কি, বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? যোগাযোগ করবে, আমার স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে। আর যারা যেসব দর্শক ভাইরা আসতে পারবে না তাদের জন্য মানে গরু পোষায় দেওয়ার ব্যবস্থা আছে, গাড়ি ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, কেউ না নিজস্ব আসতে গাড়ি পারলেও আছে, আপনারা নিজ নিজস্ব দায়িত্বে পৌঁছায় দিবেন। হ্যাঁ, আমার পরিচিত নিজস্ব গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে আমি পৌঁছাই দেবো। অপরিচিত গাড়ির তো আর গরু দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছাবো। আর আমি যে দাম দিছি গরু, দর্শকরা দেখুক এইসব জাতমান বাচ্চা এই রেটে এক দামে, ফিক্স দামে, মানে সবাই সচরাচর এইভাবে বিক্রি করে না। 20,000 15,000 দাম এক্সেস চায়। অনেকগুলো প্রোগ্রামই দর্শক দেখে প্রতিদিন, আপনারা এগুলো কম্পেয়ার করে নিতে পারবে। জি জি, আস্থা বিশ্বাস রেখে দর্শকরা নিলেই জিতবে এগুলা। তো ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।